তো বন্ধুরা আবারও শুরু হয়ে গেল জব্বার এবং কুদ্দুসের খেলা। প্রথমে জব্বার তার অ্যাসিস্ট্যান্টকে বলে রাবার দিতে আসে, পুরোপুরি রাবার খেয়ে ফেলে। আর রাবার খাওয়ার পর তার অ্যাসিস্ট্যান্ট তার পিছনে গেলে দেখতে পারে মস্ত বড় একটু বেলুন। আর এরপর আসে কুদ্দুসের পালা, আর কুদ্দুস তা অনেকগুলা কাঠের চোচা খেয়ে ফেলে এবং কাঠের চোচা খাওয়ার পর তার পিছন থেকে কি বের হয় তা দেখার জন্য তার অ্যাসিস্ট্যান্টকে বলে পেছনে যেতে, এবং তারপর তার অ্যাসিস্ট্যান্ট যা দেখে তা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। দেখার আগে মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে। আজকে দেখি কয়জনের বাবার জন্য ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে। আমি তো করে দিয়েছি, এমনকি কমেন্ট বক্সে আলেও বাবা লিখে দিয়েছি, কিন্তু আপনারা করেছেন কিনা সেটা জানি না। তারপর তার অ্যাসিস্ট্যান্টের পেছন থেকে অনেকগুলো খেলনা বের করে।